সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য মজাদার আরও একটি ইফতার রেসিপি নিয়ে। অবশ্যই ইফতার রেসিপি বললে ভুল হবে, এটা আপনারা বাসায় বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো বিফ ভেজিটেবল রোল। এই রোলটা আপনারা 3 মাসের বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন ডিপ ফ্রিজে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজার। চলুন তাহলে দেখে নেই এই বিফ ভেজিটেবল রোলটা তৈরি করতে আমাদের কি কি উপকরণের প্রয়োজন হচ্ছে। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখানে আমি প্রায় 2 কাপের মতো বিফ একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা সাইজটা অবশ্যই দেখে বুঝতে পারছেন। এখানে আমি বিফটি কিমা করিনি, কিন্তু একেবারেই ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 3 ধরনের ভেজিটেবলস। এখানে আমি নিয়েছি আলু, গাজর আর পটল। আপনারা চাইলে আপনাদের মন মতো ভেজিটেবলস অ্যাড করতে পারেন। এখানে এগুলো আমি একটি গ্রেটারের সাহায্যে হালকা কুচি করে কেটে নিয়েছি। চলে যাচ্ছি রান্নার কাছে। এখানে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর 1/2 চা চামচ পরিমাণ জিরা বাটা। এখন এগুলোকে তেলের সাথে হালকা ভেজে নিচ্ছি। এগুলোকে হালকা ভেজে নেওয়ার পর এতে আমি অ্যাড করে দিচ্ছি সেই ছোট ছোট করে কেটে রাখা মাংসগুলো। এখন এই মশলার সাথে আমি মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব। এখন এতে আমি অ্যাড করে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখানে আমি গোলমরিচের গুঁড়োটা বেশি ব্যবহার করব, তাই লাল মরিচের গুঁড়োটা একেবারে অল্প ব্যবহার করেছি। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খানিকটা লবণ। এখন এগুলোকে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন, এটা কষানো হয়ে গিয়েছে এবং তেল উপরে ভেসে আসছে। এখন একটি ঢাকনা দিয়ে আমি এগুলোকে ঢেকে দিচ্ছি, চুলার আঁচটিকে লো থেকে কিছুটা বাড়িয়ে। দেখুন, মাংসটা একেবারেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এতে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা আমি বাসায় তৈরি করেছি। এখন এগুলোকে আবারও নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন মাংসটা সেদ্ধ হয়ে গেলে এতে আমি ভেজিটেবলসগুলো অ্যাড করে দিচ্ছি। এখন এই ভেজিটেবলসগুলো দেওয়ার পর এতে আমি প্রায় 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে গোলমরিচের গুঁড়োটা আমি একটু বেশি ব্যবহার করব, কারণ আমি অন্য কোনো ঝালই এতে ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটা সেদ্ধ হওয়ার জন্য।
দেখুন আমার ভেজিটেবল একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে আর আমার রোলের ভিতরে পুরটা একেবারে তৈরি। এখন আমি একটি ডিম একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এবং এর উপরে একটি চালনি বসিয়ে দিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এগুলোকে ভালো করে চালনির সাহায্যে চেলে নিতে হবে। এখানে চেলে নেওয়ার কারণ হচ্ছে এতে ময়দাতে সুন্দর একটা এয়ার ক্রিয়েট হয় আর এটা ডো তৈরি করলে একটা ফ্লাফি ডো হয়। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো খানিকটা লবণ। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমের সাথে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। পানিটা আপনারা অল্প অল্প করে অ্যাড করবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি নর্মাল পানি ব্যবহার করেছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটি পাতলা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা ততটাও পাতলা হবে না, দেখুন আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে আর এটা একেবারে পাতলাও হবে না আবার একেবারে ভারীও হবে না। এখন আমি একটি আঠা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি 2 চা চামচ পরিমাণ ময়দা আর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন এগুলোকে হালকা একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি আর এতেই তৈরি হয়ে যাবে আমার ময়দার আঠা। এখন চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি এবং এতে তেল ব্রাশ করে নিয়েছি এবং এটি গরম হলে এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1/2 কাপ পরিমাণ ময়দার সে ব্যাটারটা দিয়ে সাথে সাথেই এইরকম ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এই কাজটি কিন্তু অবশ্যই সাথে সাথে করতে হবে, তা না হলে ময়দার ডোটা কিন্তু ছড়াবে না। এখন 20 থেকে 30 সেকেন্ড পর দেখবেন এটা একেবারে রেডি হয়ে গিয়েছে উপরের পাশটা। এখন একটি চামচের সাহায্যে এটাকে উল্টিয়ে দিতে হবে। এই কাজটি খুবই আলতো হাতে করতে হবে, তা না হলে এই রুটিটা ছিঁড়ে যেতে পারে। হালকা হালকা করে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এই রুটিটি উল্টিয়ে নিতে হবে এবং উল্টিয়ে নেওয়ার পর 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের মতো রাখলেই এই রুটিটি একেবারে তৈরি হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন এটা কতটা পাতলা হয়েছে। এখন এতে আমি রেডি করে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশিই দিবেন, এতে করে খেতে ভালো লাগে। আমি রুটির এক পাশে মাংসের পুরটি দিয়ে দিচ্ছি। এখন রুটির চারিপাশে আমি যে আঠাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা কেউ 2 পাশে দেন, আমি বলবো আপনারা পুরা পাশে দিলেই এটা ভালো হবে। দেখুন আমি কিভাবে আঠাটা লাগিয়ে নিচ্ছি। এখন যেই পাশে পুর আছে সেই পাশ থেকে রুটিটাকে হালকা রোল করে নিতে হবে এবং এর 2 পাশ থেকে হালকা রুটিটা একটু উপরে উঠিয়ে নিতে হবে। দেখুন আমি হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা ভিডিওটি একটু খেয়াল করে নিলেই বুঝতে পারবেন। এখন ওই 2 পাশ থেকে আবারও খানিকটা আঠা লাগিয়ে নিচ্ছি
এবং আবারও রোল করে পেঁচিয়ে নিচ্ছি। দুই পাশটা হালকা চেপে চেপে দিচ্ছি যাতে রোলটা ছুটে না যায়। দেখুন আমার রোলটা কিন্তু একেবারে রেডি। এই রকম করে আমি সবগুলো রোল একে একে বানিয়ে নিচ্ছি। আর রুটিটা বানিয়ে কিন্তু আপনারা বেশি সময় রেখে দিবেন না, সাথে সাথে রুটি বানিয়েই সাথে সাথে রোল বানানোরও চেষ্টা করবেন, এতে রুটিটা শক্ত হবে না। আর যদি কোনো কারণে দেরি হয় তাহলে রুটিটা যে তৈরি করবেন ওইটা একটি ঢাকনার সাহায্যে ঢেকে রাখবেন, তা না হলে কিন্তু রুটি শক্ত হয়ে যাবে আর রোল ফোল্ডিং করতেও সমস্যা হবে। দেখুন আমি আরেকটি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে তৈরি করেছি। এইটা কিন্তু একটু দেখলেই আপনারা পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি একটি ডিম নিয়ে এতে সামান্য গোলমরিচ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি এবং এতে একটি রোল নিয়ে ভালো করে রোলের সাথে ডিমের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। আর একপাশে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এই ব্রেড ক্রাম্বসগুলো কিন্তু আমার ঘরে তৈরি। আপনাদের সাথে একদিন ব্রেড ক্রাম্বসের রেসিপিও শেয়ার করব। এখন এই ব্রেড ক্রাম্বসের সাথে রোলটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নিলেই কিন্তু হয়ে গেল আমাদের রোল। এখন এটাকে হালকা ডুবো তেলে ভাজলে এটা উপর থেকে অনেকটা ক্রিস্পি হবে আর ভিতরে অনেকটা জুসি হবে। আমি আজকে আর আপনাদেরকে ভেজে দেখালাম না, কারণ এগুলো আমি ফ্রোজেন করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি আগেই বলেছি এগুলোকে কিন্তু 3 মাসের বেশিও ডিপ ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। এগুলোকে একটা বক্সের মধ্যে রেখে উপর থেকে টিস্যু পেপার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।